কলা এমন একটি ফল যা পুরো বিশ্বব্যাপী জনপ্রিয়। এছাড়া কলা প্রায় সকল সিজনেই পাওয়া যায়। কলা এমন একটি ফল যার উপকারিতার কোনো শেষ নেই। ডাক্তারি ভাষায় কলাকে পাওয়ার হাউস বলে থাকে। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে কলা খাওয়ার বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানাবো। তো যারা কলা খেতে খুব পছন্দ করেন অথবা কলা সম্পর্কে জানতে ইন্টারেস্টিং রয়েছেন, তারা অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কলা খেলে খুব তাৎক্ষণিকভাবে শক্তি পাওয়া যায়। তাই যারা বিভিন্ন শারীরিক পরিশ্রম করেন, তারা পরিশ্রমের মাঝে যদি একটি কলা খেয়ে নিতে পারেন, তাহলে তাৎক্ষণিকভাবেই আপনার শক্তি ফিরে পাবেন। 2. হজম শক্তি বৃদ্ধি করে কলায় থাকা ফাইবার এবং হজম শক্তি বাড়ায়। 3. শক্তি বৃদ্ধি করে কলার থাকা প্রাকৃতিক চিনি এবং কার্বোহাইড্রেট তাৎক্ষণিকভাবে শক্তি প্রদান করে। এছাড়াও কলা খেলে মেজাজ ভালো রাখে। ওজন কমাতে সহায়ক। যারা ওজন হ্রাস করতে চান অথবা নিয়ন্ত্রণে রাখতে চান, তারা আপনার খাবার তালিকায় কলা রাখতে পারেন। তবে এক্ষেত্রে আপনার অন্যান্য খাবারের পরিমাণ কমিয়ে নিয়ে আসতে হবে। কলায় থাকা প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থেকে প্রচুর পরিমাণে ক্যালোরি পাওয়া যায়, যা আপনার দিনে বিভিন্ন কার্যক্রম করতে ভারসাম্য বজায় রাখবে এবং আপনার শরীরের শক্তি বজায় রাখবে এবং আপনার শরীরের মেদ বৃদ্ধি করবে না। এছাড়াও শরীরের শক্তি এবং ভারসাম্য বজায় রাখবে। ত্বকের যত্নে কলার মধ্যে থাকা পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম ও অন্যান্য খনিজ উপাদান রয়েছে, যা আপনার ত্বককে সুস্থ রাখতে কাজ করে। কিডনি সুস্থ রাখতে কলা খেলে কিডনি ভালো থাকে। স্মৃতিশক্তি বাড়ায়। তো আপনারা অনেকেই জানেন না, কলা যদি নিয়মিত আপনি খেয়ে থাকেন তাহলে আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। কলা এমন একটি ফল যা আপনি যদি নিয়মিত খান তাহলে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। দৃষ্টিশক্তি বৃদ্ধি। কলার মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের খনিজ উপাদান ও ভিটামিন, যা আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং শরীরের চোখের ভালো রাখে। স্মৃতিশক্তি বৃদ্ধি। কলা খেলে আপনার শরীরের মেধাশক্তি বা স্মৃতিশক্তি বৃদ্ধি পায় এবং আপনার ব্রেন কাজ করার ক্ষমতাও বৃদ্ধি পায়। তো প্রিয় বন্ধুরা, আপনাদের মধ্যে এখনও যারা আমার 2 মিনিট মেডিকেল স্কুল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটির পাশেই থাকবেন। ধন্যবাদ।